আপনার ওই লাইটের সুইচটাই সুইচ হলো কাপড় শুকাইতেছ আবার যদি দেখা গেছে কাপড় কম হয় তখন দেখা গেছে যে ওয়াটার লেভেলে এসে এক টিপ দিয়া স্টার্ট দিলেও পানি কম আসবে মানে টাইম সবগুলা 39 মিনিটই আর যদি এখান থেকে টাইম সেট করতে হয় তাহলে হচ্ছে এই 33 মিনিট 25 মিনিট মানে যেটা আসবে 60 মিনিট আছে 14 মিনিট আর কিউ আসবে 25 মিনিট কিন্তু মূল হচ্ছে এটা পাওয়ার আর স্টার্ট দিলে হবে শুধু পানি কম বেশির ক্ষেত্রে এই যে ওরে এটাই না পানি এই যে ওয়াটার লেভেল এই সিস্টেম ঠিক আছে এটা 29 মিনিট করে দেব পানি লেভেল কি 29 মিনিট করে দেব পাওয়ার আর স্টার্ট চলে করতে পারেন আপনি কাম শেষ আমি সাকসেস যাক আলহামদুলিল্লাহ তাহলে তো ভালোই হয়েছে তাহলে ওই যে ওই ঢুকায় দেন আড্ডুতে গেছে লাইন লাগায় দেন আড্ডুতে পিছনে আপারে দিয়ে গেছে আবার রুম দিয়ে গেছে বুঝতে পারে না বিল পাউডারে যে বালতিতে যেভাবে দেওয়া হয় ওই অনুযায়ী দিতে হবে আমনে গো আমগো লাগবে না মোটামুটি